আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বৃষ্টি ভেজা বিকেলবেলা ভিডিওটি শুরু করলাম। আজকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে তো আমার খুবই ভালো লাগে। তো জানালার কাছে এসে একটু বৃষ্টি দেখতেছি আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সুন্দর বৃষ্টি, বৃষ্টির শব্দটাও খুব মধুর, খুবই ভালো লাগে। যেহেতু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তো অনেক দিন ভাজা পোড়া খাওয়া হয় না। আজকে ভাবলাম একটু ভাজা পোড়া তৈরি করি, বাচ্চারাও অনেক পছন্দ করে। তো আমরা তো কম বেশি সবাই লুচি খেতে পছন্দ করি। ভিন্ন স্বাদের একটি লুচি বানাবো, সেটা হচ্ছে আমের লুচি। তো এজন্য লাগবে আম, তারপরে ময়দা, তারপরে হচ্ছে লবণ, তেল। এই তো সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখানে আমি পাকা আম নিয়েছি। আমটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি ময়দা পরিমাণ মতো, আমার বাসায় যেটুকু লাগবে সেই পরিমাণে আমি বানাচ্ছি। তো ময়দার সাথে এখন দিয়ে দেব লবণ আর দিয়ে দেব তেল। লবণ আর তেল দিয়ে ভালোভাবে প্রথমে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। আর নিয়ে নেব আমের পিউরি। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। আমের পিউরিতেই ময়ানটি তৈরি করে নিতে হবে। তা আমের পিউরি দিয়ে এখন আমি ময়ানটাকে ভালো করে মথে নিলাম। আসলে এটা পরিমাপের ব্যাপারটা তেমন কিছু না, যেমন লুচি পরোটার ডো তৈরি করা হয় সেভাবেই তৈরি করে নিতে হবে। তো এখন আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এই তো এখন লেচি কেটে নিচ্ছি। এবার একে একে সব লুচিগুলোকে আমি বেলে নিব। লুচিগুলো বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এগুলোকে ভাজার পালা। ফুলকো ফুলকো আমের লুচি সবগুলো ভেজে নিচ্ছি। আসলে এগুলো তাল দিয়েও করা যায়, তো তালেরটা তো জাল দিতে হয়, আর এই আমের পিউরি দিয়ে করাটা জাল দেওয়া লাগে না, সরাসরি এটা ফ্রাই করে নিলেই হয়। ফুলকো ফুলকো লুচি, আমের লুচি তৈরি হয়ে গেল আমার। একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, খেতে অনেক ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বাসায় ট্রাই করবেন, জাস্ট অসাধারণ খেতে। ম্যাঙ্গো পুরি বা ম্যাঙ্গো লুচি। এই তো এখন চা বানিয়ে নেব। এই ম্যাঙ্গো লুচি সবজি অথবা মাংসের ঝোলের সাথেও খাওয়া যায়। তো আমরা খাবো চা দিয়ে আজকে। আজকের এই বৃষ্টিমুখর বিকেলটা আমরা অনেক বেশি এনজয় করেছি। আমার চা হয়ে গেছে। এখন মিষ্টি স্বাদের লুচির সাথে চা খাওয়ার পালা। চায়ের সাথে ম্যাঙ্গো লুচিটা আজকে জাস্ট জমে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টসে সবাই জানাবেন আমাকে, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। চা খেতে খেতে আজকে বিদায় নেব এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং সুন্দর থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।